আমরা হালকা একটু পানি দিলাম, পানি দিয়ে আমরা এই যে এটা করে দিলাম। ওরে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি পানিটা গরম হয়ে গেল। এটা আসলে ফিনিশিং মানে কোয়ালিটি খুবই হেভি কোয়ালিটির, কিন্তু অনেক হেভি, ডাবল প্রোটেকশন করা আছে। 304 গ্রেডের স্টেনলেস স্টিল, এগুলো কখনো জং মরিচা ধরার চান্স নেই, সম্পূর্ণ অটো। এলজি ব্র্যান্ডের মধ্যে এটার নাম হচ্ছে ব্লু ম্যাজিক। এটা হচ্ছে সাউল কোরিয়ার একটা প্রোডাক্ট, 100%। এগুলো হচ্ছে টেম্পার গ্লাস দেওয়া আছে। টানা 24 ঘন্টা যদি গরম না থাকে ফেরত, ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম। ভিতরটা সম্পূর্ণ এসএস জয়েন্টলেস, চারিদিকে কিন্তু কয়েল, এটা চারিদিক থেকে হিটও খুব দ্রুত হিট হবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা ইলেকট্রিক কেটলির কালেকশন দেখাবো। এই জিনিসগুলা সবারই বাসায় কিন্তু কম বেশি থাকে, যেহেতু সামনে আসলে শীতের সময় আসছে। অনেকে কিন্তু 12 মাসে আসলে গরম পানি খেতে হয়, অনেকে ডাক্তার গরম পানি খেতে বলে। এই জিনিসগুলাতে 1.8 লিটার আছে, 2.8 লিটার আছে, মানে খুবই চমৎকার। অল্প সময়ে আপনারা পানি গরম করে ফেলতে পারবেন। তো চমৎকার কিছু ইলেকট্রিক কেটলির কালেকশন দেখাবো। এছাড়া ইলেকট্রিক ফ্লাক্স আছে, পানি গরম করার আপনারা নিতে পারবেন। ম্যানুয়াল ফ্লাক্স আছে, ইলেকট্রিক ফ্লাক্স আছে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে রাসেল ভাই শপ, রাসেল এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট এরিয়ায়। এটার শপ নাম্বার হচ্ছে 9 নম্বর দোকান। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ারের অপশন আছে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রাসেল ভাই আছে। রাসেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো আছি। কেমন আছেন? জি আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া ইলেকট্রিক কেটলির কালেকশন দেখাবেন আজকে? তো কালেকশনই কালেকশন, মানে কোনটা থেকে কোনটা নেবেন, আচ্ছা, মাথা নষ্ট করা কালেকশন। প্রত্যেকটার মধ্যে কিন্তু মোটামুটি ভালো গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, আর যদি আমরা একটু সাইজগুলো একটু বলে দিই, তারপরে আমরা কাজটা কি বলে দেব। ওকে, এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি, এটা হচ্ছে 0.8 লিটার। অনেকে ট্রাভেলিং এর জন্য ছোট চায় বা একা থাকেন, সেই ক্ষেত্রে 2-4 কাপের বেশি লাগে না। তো সেই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক কেটেল এটা পাবেন। এটা হচ্ছে নিয়ামা, ওসাকা, জাপানি কোম্পানি, বাট এগুলো চায়না অ্যাসেম্বল। অনেক হেভি, ডাবল প্রোটেকশন করা আছে। 304 গ্রেডের স্টেনলেস স্টিল, এগুলো কখনো জং মরিচা ধরার চান্স নেই, সম্পূর্ণ অটো। এটা দুইটা কম্বিনেশন কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। যে যেটা পছন্দ করে নিতে পারবেন। কত দাম? এটা রেগুলার প্রাইস ছিল 1700, আজকে দিব মাত্র 1200 টাকা। 1200 টাকা, মাত্র 1200। ওকে। এরপরে যারা কাচের কেটলি চান, এটা হচ্ছে ব্লু ম্যাজিক কোম্পানি, এলজি ব্র্যান্ডের মধ্যে এটার নাম হচ্ছে ব্লু ম্যাজিক। তো এটা হচ্ছে সাউল কোরিয়ার একটা প্রোডাক্ট, 100%। এগুলো হচ্ছে টেম্পার গ্লাস দেওয়া আছে, চারিদিকে কিন্তু লাইটের একটা মানে ঝিকিমিকি একটা লাইট আসবে এটাতে। তো এটাও কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, ঠিক আছে। মানে পানি, চা, দুধ, কফি যাই কিছু রাখেন, হয়ে গেলে কিন্তু অটো স্টপ হবে। আর অন্ধকারও আপনি যদি পানি গরম দেন, লাইটটা জ্বলার কারণে পানিটা বলক আসতেছে কিনা আপনি দেখতে পারবেন। এই জিনিসগুলো কার কাজে লাগে না? আপনার আমার সবার কাজে লাগে। কেননা একটু মা বাবা অনেক সময় বয়স্ক মানে অজু করতে একটু গরম পানি করা লাগে, চুলা ধরানো লাগে। সেক্ষেত্রে চুলা থেকে বিরত থাকতে আপনাকে এরকম একটা কেটলি প্রয়োজন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের ঘরে বাচ্চা আছে বা বয়স্ক, শীতকালে গরম পানি করার জন্য খুবই বেস্ট একটা কেটলি কিন্তু। তো এটার রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আমরা নিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকা, জি, ওকে। এরপরে যাব স্টেনলেস স্টিলের মধ্যে, এটার সাইজ হবে 2 লিটার ক্যাপাসিটি। তো এরপরে যাব স্টেনলেস স্টিলের মধ্যে 2.5 লিটার পিওর স্টেনলেস স্টিল। এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির মধ্যে, অটোমেটিক সুইচ সিস্টেম করা আছে। 2.5 লিটার, মোটামুটি বেশ বড় সাইজ এটা। তো এক বালতি পানির মধ্যে যদি এক জগ পানি ঢেলে দেন, পুরো বালতির পানিটাই গরম হয়ে যাবে। গিজারের কাজ হবে আমার। গিজারে মোটামুটি ছোট একটা গিজারের কাজও কিন্তু আপনারা করতে পারবেন। ওকে। তো 2.5 লিটারের মধ্যে যেটা আছে, এটা নিতে পারবেন মাত্র 1700 টাকা। 1700। আচ্ছা, ওকে। এরপরে যদি বলি যে না ভাই, আমি আরেকটু উন্নত, মানে যাতে 2-4-10 বছর আমি ইউজ করতে পারি, আমি যদি ওয়ারেন্টিটা বলে দিই, এটাও 1 বছর ওয়ারেন্টি, এটাও 1 বছর, এটাও 1 বছর, এটা 1 বছর, একমাত্র 5 বছর ওয়ারেন্টি এটার। এটা কেন এত হেভি, আপনি যদি সাইবল একটু ধরেন, মানে এটা আসলে ফিনিশিং মানে কোয়ালিটি খুবই হেভি কোয়ালিটির কিন্তু, ঠিক আছে। আর এটা সিস্টেমটা খুবই জাস্ট পুশ করে ছেড়ে দিবেন, ওপেন হয়ে যাবে। ভিতরে সম্পূর্ণ 304 গেটের। এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, 2 লিটার ক্যাপাসিটি, হকিংস কোম্পানি। আমরা যদি একটু পানি দিয়ে একটু টেস্ট করে দেখাই যে কত সেকেন্ডে গরম হয়, মানে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু পানিটা আমাদের বলক চলে আসবে। ওকে, আমরা হালকা একটু পানি দিলাম, পানি দিয়ে আমরা এই যে এটা করে দিলাম। আর এখানে কিন্তু এই দেখেন অলরেডি লাইট কিন্তু চলে আসছে আমাদের, ব্লু কালার, নীল কালারের লাইট জ্বলবে। মানে 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আমাদের পানিটা বলক চলে আসবে। ওকে। তো বলক আস্তে আস্তে যদি আমরা আরেকটু যাই, এটা হকিংস কোম্পানি, এটা হচ্ছে 2 লিটার। এটাও ডাবল প্রোটেকশন করা, অনেক সুন্দর। আপনি যদি গ্লেজ ফিনিশিং দেখেন, অস্থির একটা ডিজাইন কিন্তু। আর সম্পূর্ণ অটোমেটিক, মানে দুধ দেন, পানি দেন, ডিম সিদ্ধ করেন, গোসলে পানি করেন, ফুটন্ত শেষ হয়ে গেলে অটো স্টপ হবে। মানে আমি দেখেছিলাম একটা হোটেলে ওরা ডাল গরম করে এটাতে। জি, মানে ডালটা যেমন বলক আস্তে আস্তে পুড়ে গেল, জ্বলে গেল, এরকম কোনো চান্স নেই। বলক হয়ে গেছে, এটা স্টপ হয়ে গেছে। প্রত্যেকটা কেটলি কিন্তু অটো স্টপ করা। দেখেন সাউন্ড আসতেছে, অলরেডি পানি গরম। আমি কথা বলতে বলতে কিন্তু সাউন্ড চলে আসছে। এই দেখেন ধোঁয়া আসতেছে। ওরে না, আমি কি বললাম, মানে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি পানিটা গরম হয়ে গেল আমাদের। মানে কতক্ষণ সময় লাগছে কথা বলতে বলতে, ধোঁয়া কিন্তু উঠতেছে। হ্যাঁ।
তো এটার আসলে দুইটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা পিঙ্ক কালার, একটা আকাশি কালার, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। আমি এই কেতলি অনেক বছর বিক্রি করি, কোনো কমপ্লেইন নেই ভাই। দেখেন বলক চলে আসছে, ঠিক আছে, মানে খুব দ্রুত হয় এটা। প্রাইস কত? এটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আমরা রাখতেছি মাত্র 2500 টাকা। 2500 টাকা, জি। আর হকিংস কোম্পানির মধ্যে এই একটা আছে, এটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। এই একটা আছে বাজাজ কোম্পানির মধ্যে, এটাও ভিতরে এসএস, এটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। 1500 টাকা, এটা ওইটারই 2500 টাকা। এই একটা ফ্লাক্স আছে নোভা, যেটাতে আপনি পানি গরম করবেন, গরম থাকবে। গরমের গ্যারান্টি 6 থেকে 8 ঘন্টা গরম থাকবে। যেমন আমি ফ্ল্যাগ দিয়ে দিলাম, পানি দিলাম, এটা গরম হয়ে অটো স্টপ হবে। স্টপ হওয়ার পরে 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা। আবার এখান থেকে খুলে আমি সার্ভিং করব, মানে ফ্লাক্স প্লাস কেটেল দুইটা ভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। তাতে করে বিদ্যুৎ বিল সাশ্রয়ী হচ্ছে। যতক্ষণ গরম থাকে ততক্ষণ আপনি কিন্তু গরম লাগলো না। হ্যাঁ, গরম করা লাগলো না। এগুলো অফিসে বেশি ইউজ হয়, গেস্টের আসলে চা দেওয়ার কাজে বেশি ইউজ হয়। দুইটা কালার আছে, তিনটা কালার হয়, পার্পল কালার, রেড কালার, এসএস কালার। যে কোনো কালারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। 2000 টাকা, জি। আচ্ছা, পাশাপাশি আমরা যদি এরপরে যদি যাই মিয়াকো ব্র্যান্ডের মধ্যে, এই একটা আছে মিয়াকো ব্র্যান্ডের মধ্যে, এটা নিতে পারবেন মাত্র 1500 টাকা। এই একটা আছে মিয়াকোর মধ্যে, এটা নিতে পারবেন 1500। এই একটা আছে মিয়াকোর মধ্যে, এটাও 1500। প্রত্যেকটার 1 বছর করে ওয়ারেন্টি আছে। একমাত্র নোভাটার মধ্যে 2 বছর ওয়ারেন্টি পাবেন। এই যে আমি যদি আরেকবার দেখিয়ে দিই, এটা 2 বছর ওয়ারেন্টি পাবেন, এটা 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছর, এটাও 5 বছর, আর সবগুলো কিন্তু 1 বছর। আর মিয়াকোর মধ্যে যারা কাছে নিতে চান মাত্র 1750 টাকায় নিয়ে যেতে পারবেন, এটাও আছে আমাদের কাছে। ঠিক আছে। এরপরে যদি যাই যে বড় ফ্লাক্স, যে আমি একবার গরম করে ঢেলে দিব, 24 ঘন্টা গরম থাকবে, একদম কোম্পানি থেকে 24 আওয়ার্স গরমের জন্য কিন্তু গ্যারান্টি পাবেন। এটা আছে কমেট কোম্পানি। আমি যদি সিস্টেমটা দেখাই, দেখেন এটা কিন্তু উপর করে দিলাম, বড় গ্লাস হলে, জগ হলে, আবার কাপ হলে একটু নিচে করে দিতে পারবেন। হ্যাঁ, এবং ভিতরে সিস্টেমটা যদি দেখি, ফিনিশিং, গ্লেজ সব থেকে মানে অনেক হেভি, অনেক জোস। এটা কয় লিটার? এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি। আর এই এসএসটা কিন্তু বব করা, বব করার সুবিধার্থে এটা যত পানি লাগো, ঘাম লাগো, কখনো জং মরিচা ধরার চান্স নেই। টানা 24 ঘন্টা যদি গরম না থাকে ফেরত, ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম। ঠিক আছে। কত রাখবেন এটা? এটা রেগুলার প্রাইস ছিল ভাইয়া আমাদের 3000 টাকা, আমরা রাখবো মাত্র 2300 টাকা। 2300 টাকা। হ্যাঁ, এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, 24 ঘন্টা গরম থাকবে। এটা ডিজাইনটা কিন্তু হাঙ্গর মাছের মতো, অনেক সুন্দর, মানে স্টাইলিশটা কিন্তু একটু ভিন্ন। ঠিক আছে। এটা এভাবে পুশ করে ওপেন করতে পারবেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 3 লিটার, এটাও নিতে পারবেন মাত্র 2300 টাকা। 2300 টাকা, জি। আচ্ছা, এরপরে যাব অল স্টিল। অনেকে ভয় পান, কাচের ফ্লাস্কগুলো অনেক সময় পড়ে ভেঙে যেতে পারে, রিস্ক থাকে। রিস্ক ছাড়া যদি নিতে চান, এই একটা আছে প্রেস্টিজ কোম্পানির, অনেক হেভি। দেখেন 24 ঘন্টা কিন্তু কোম্পানি লিখে দিছে এখানে, আমি মুখে বললে হবে না, 24 আওয়ার্স। ঠিক আছে। এরপরে এটা যদি আপনার হাত থেকে পড়ে যায়, ভাঙবে না কেন, এটা ভিতরটা কিন্তু সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিলের করা। এই দেখেন, আপনি দেখলে বুঝবেন ভিতরটাও এসএস। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিতরটা এসএস করা, ভিতরটা সম্পূর্ণ এসএস জয়েন্টলেস। এটা হবে 3.5 লিটার, 3.5 লিটার, এবং এটাও কিন্তু এই করগুলো নিচে উপরে করা যায়। এটা হবে অরিজিনাল প্রেস্টিজ ব্র্যান্ডের। ঠিক আছে। তো 24 ঘন্টার আগে যদি খাবার পানি ঠান্ডা হয়ে যায়, বা আপনি ঠান্ডা রাখছেন, গরম হয়ে গেল, এরকম কোনো সমস্যায় চেঞ্জ পাবেন। পুশগুলোরও গ্যারান্টি পাবেন, পুশগুলো সহজে নষ্ট হয় না, হাত থেকে পড়লেও ভাঙবে না। এটা 3.5 লিটার, এটা 4.5 লিটার, এটা 5 লিটার। কোনটার কত দাম? টোটাল 3টা সাইজ আমাদের। এটা 2500, এটা 3000, এটা 3500। 2500, 3000, 3500। 2500, 3000, 3500। 3.5 লিটার, 4.5 লিটার, 5 লিটার। এই পাশে এটা কি দেখেছেন? এই পাশে চলে যাই 3 in 1। আচ্ছা। এটাতে আমরা যারা চায়ের ছোটখাটো বিজনেস করি, হোটেল, রেস্টুরেন্ট, বাসা, অফিস বিক্রি করে, হ্যাঁ, মানে আমরা গত বছর হিউজ পরিমাণে বিক্রি করছি, খুবই ভালো এটার কোয়ালিটিটা। এটা যদি আমি বলি পানি কতটুকু আছে আমরা দেখতে পারবো, 3.5 লিটারের পানিটা কতটুকু আছে। ঠিক আছে। এখানে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে রিবয়েল সিস্টেম করা আছে। আচ্ছা, অটোমেটিক অফ হওয়ার সিস্টেম করা আছে, 360 ডিগ্রি রোটেট বেস, মানে এই কয়েলটা শুধু যে নিচে তা না, এটা চারিদিক থেকে হিট হয়, খুব দ্রুত হিট হয়। রিবয়েল সিস্টেম করা আছে। আর যখন আপনি এই যে বয়েলিং, রিবয়েল, মনে করেন আমি এটা ভিতরে দিয়ে বয়েলিং দিয়ে দিলাম, হয়ে গেল, হওয়ার পরে অটো স্টপ হওয়ার পরে যদি আবার রিটার্ন আমি গরম করতে চাই, ওইটাকে রিবয়েল আবার দিয়ে দিলাম। কত দাম এটা? ঠিক আছে। আবার আরেকটা সিস্টেম আছে, আগে বলে দেই। আচ্ছা, এটার এভাবে আপনি ওপেন করলেন, দেখেন ভিতরটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে সম্পূর্ণ 304 গেট করা আছে, চারিদিকে কিন্তু কয়েল। এটা এমন না যে নিচে কয়েল, চারিদিকে, মানে চারিদিক থেকে হিট খুব দ্রুত হিট হবে। আচ্ছা। আর এটা যে পুশগুলো যদি দেখেন, মানে অস্থির একটা ডিজ, লক লেগে গেল, এখানে কিন্তু পুশ, আপনি চাইলে লক করেও রাখতে পারবেন। ঠিক আছে। সিস্টেমটা খুবই সুন্দর, 3.5 লিটার। তো এটার গরমের জন্য যদি বলি,
একটানা 12 ঘন্টা গরমের জন্য গ্যারান্টি পাবেন। 12 ঘন্টা 12 ঘন্টা, আমি মানে 30 সেকেন্ডের মধ্যে পানি গরম হয়ে যাবে, টানা 12 ঘন্টা গরম থাকবে। 12 ঘন্টা পর রিবয়েল দিলে আবার জিনিসটা রিটার্ন গরম হবে। আচ্ছা আচ্ছা। ফ্লাক্স প্লাস কেটেল দুইটাই। 3.5 লিটারটা কত রাখছেন? 3.5 লিটার আমরা রেগুলার 4.5 থেকে 5,000 টাকা বিক্রি করি, ঠিক আছে? তো সাইফুল ভাই আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 4,000 টাকা। 4,000 টাকা। হ্যাঁ, তারপরে যেটা 4.5 লিটার আছে এটা হচ্ছে 4,500 টাকা। 4,500 আর টাকা। যেটা 5.5 লিটার আছে, যে 5.5 লিটার লেখা, এটা 4,800 টাকা। 4,800 টাকায় আপনারা পেয়ে নিতে যাবেন। পারবেন। হ্যাঁ, আচ্ছা, 5.5 লিটার, 4.5, 3.5 মোটামুটি সব ধরনের শীতের যে কালেকশনগুলো দরকার ওগুলো কিন্তু আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। ঢাকায় আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন? হ্যাঁ, ঢাকায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকার বাইরে সর্বনিম্ন আপনাকে 1,000 টাকা বিকাশ করতে হবে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা সেম অ্যাড্রেসে কুরিয়ারে পাঠিয়ে দেব। কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।